আপু ভাই সব বলে দিলেন না, শিশু দিলেন না, কোথায় দিলেন না, লস করেছে। যদি কাপড়টা না পারেন পুরস্কার তুলে নিচ্ছেন আমাদের সর্বশেষ কাপড় ছবি। সবাইকে প্রোগ্রামের আমরা একদম সর্বশেষ ইভেন্টে চলে এসেছি আজকে সবশেষ একদম সবচেয়ে আকর্ষণীয়। সবাই চেয়ার নিয়ে বসে পড়ুন, পকেটে মনে মনে মুখস্থ করতে থাকুন, লাগবে তো বটেই। আচ্ছা, সবাই কি রেডি? আমরা কি শুরু করবো? একটু বলি, প্রথম থেকে আমাদের মূল পুরস্কার আছে 10টা, ঠিক আছে কি? আমাদের সকল মুভির কপি আছে এই ব্যাগটার মধ্যে। এখান থেকে ভালো একটা করে তুলবো, দশম থেকে শুরু করে ফার্স্ট প্রাইজ পর্যন্ত আমরা এটা ক্লোজ করে নিব, ঠিক আছে? আচ্ছা, একটু দাঁড়াতে তুলতেছে দশম